দেখছেন দেখছেন অনেক বড় একটি রুই মাছ মানুষ দেখতে চাই তো দেখি যে ভাই তিস্তা নদীর কাটালে দেখছেন ধরা হয়েছে। দেখছেন প্রচুর মাছ ধরা পড়ছে এই কাটালটাতে। আরো প্রচুর পরিমাণে মাছ ধরা পড়বে বলে আমরা আশা করছি। দেখছেন ছোট সাইজের একটি বোয়াল মাছ, এটি মূলত লাফ দিয়ে উপরে উঠে এসেছিল। আরো অনেকগুলি মাছ কিন্তু ইতিমধ্যে ধরা হয়ে গেছে। কাঁটালটাতে প্রচুর পরিমাণে মাছ আটকে গেছে। দেখছেন বেশ ভালো সাইজের একটি চিতল এবং বেশ কিছু আইর মাছ ধরা হয়েছে। মাছ ধরার পর এভাবে হালি গেতে পানিতে রাখতে হয় যাতে মাছটা বেশ দীর্ঘক্ষণ পর্যন্ত জীবিত থাকে। মাছগুলি মরে গেলে সেগুলোর বেশি দাম পাওয়া যায় না। হ্যাঁ সুপসি ঘোড়া খোসা দিয়ে হানা পুরো কাটালটিতে এখনো প্রচুর পরিমাণে আইর, বোয়াল এবং চিতল মাছ আছে বলে ধারণা করা হচ্ছে এবং বেশ কিছু রুই মাছ এবং অন্যান্য মাছও পাওয়া যায়। আমাদের সঙ্গেই থাকুন, আমরা দেখতে থাকবো। জাল থেকে ফুসফুস করে উঠে যায়। অনেক মাছ দেখছেন, অনেকগুলি আইর মাছ ধরা হয়েছে, চিতল মাছ ধরা হয়েছে, বেশ কিছু বোয়াল মাছ দেখা যাচ্ছে। আবারও মাছ ধরা শুরু হয়ে যাবে। কিছুক্ষণ মাছ ধরার পরে এনারা মাছ ধরার বিরতি দিয়েছিলেন। আবারও জাল গোটানোর কাজ চলছে। বেশ বড় সাইজের কিছু বোয়াল দেখা যাচ্ছে। মাছগুলি এক সাইড করে রাখা হচ্ছে। দেখছেন আবারও জালটি ফেলা শুরু হয়ে গেছে। নদীর এই অংশটা বেশ গভীর, যার ফলে এখানে বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। জালটি ফেলা হবে এবং ডুবে ডুবে জালের মধ্যে কি পরিমাণ মাছ আটকে গেছে সেটি দেখা হবে এবং সে মাছগুলি জালের মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। কোনোটি ধরে তুলে নিয়ে আসা হবে। জালটি ফেলা হয়ে গেছে, আশা করা যায় ভালো পরিমাণে মাছ পাওয়া যাবে। দেখছেন জালটি টানা শুরু হয়ে গেছে। বেশ বড় সাইজের একটি মাছ কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, বোয়াল মাছ। আরো বেশ কিছু মাছ পাওয়া যাবে বলে আশা করা যায়। বিশাল সাইজের বোয়াল। বিশাল সাইজের একটি বোয়াল মাছ। জালে বোয়াল মাছের পাশাপাশি আরো বেশ কিছু মাছ উঠেছিল এবং দেখছেন ছোট সাইজের বোয়াল মাছ আছে।
আরও প্রচুর মাছ কিন্তু পুরো কাঁটালটার মধ্যে আছে। সব মাছগুলি ধরা হবে ধীরে ধীরে। বেশ কিছু ছোট বোয়াল মাছ উঠে আসছে। বোয়াল মাছটি প্রথম দিকে উঠে আসায় জালের উপরের অংশে আছে, যার ফলে এটি বের করা খুব একটা সহজ কাজ হবে না। দেখছেন বড় বোয়াল মাছটি বের করার চেষ্টা চলছে। নদীতে এবার প্রচুর বোয়াল মাছ এবং আইড় মাছ ধরা পড়ছে। জালের মধ্যে অনেকগুলি ছোট ছোট ডাল আটকে গেছে, যার ফলে জালটি ভালোভাবে গোছানো সম্ভব হচ্ছে না। বেশ সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য ব্যাপার। বড় বোয়াল মাছটি ধরার চেষ্টা হচ্ছে। বেশ বড় সাইজের একটি বোয়াল মাছ বের হয়ে আসছে মাছটি। মাছটি বেশ শক্তিশালী এবং কাঁটাযুক্ত হওয়ার কারণে খুব বেগ পেতে হচ্ছে ধরতে। এতক্ষণ যে মাছগুলি ধরা হয়েছে এখন সবগুলি একসাথে দেখাবো আপনাদের। দেখছেন অনেক বড় সাইজের একটি আইড় মাছ এবং প্রচুর আইড় মাছ কিন্তু দেখা যাচ্ছে, এবং এই পুরা হালিটাতে কি পরিমাণ মাছ আছে সব আপনাদের দেখাবো। বেশ 10-15টি বোয়াল মাছ আছে বড় সাইজের এবং প্রচুর আইড় মাছ আছে। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ধীরে ধীরে মাছগুলি খোলা হবে এবং এই মাছগুলি স্থানীয় বাজারে নিয়ে যাওয়া হবে বিক্রি করার জন্য। মাছগুলি খোলার পরে এগুলো স্থানীয় যারা কাঁটাল দিয়েছিলেন এবং দূর দূরান্ত থেকে যারা ধরতে এসেছেন মাছগুলি, তাদের মধ্যে ভাগাভাগি হবে শুরুতে। ঢোকানো হলো। ছোট আইড় মাছগুলি বস্তায় রাখা হচ্ছে এবং তুলনামূলক বড় মাছগুলি রাখা হচ্ছে ব্যাগে, আলাদা করে রাখা হচ্ছে। প্রচুর মাছ কিন্তু ধরা হয়েছে। অনেকগুলি মাছ কিন্তু, বিশেষ করে বোয়াল মাছগুলি যেগুলো বড় সাইজের, সেগুলি এখনো নিচে আছে। পুরা এই দড়িটার মধ্যে 1.5-2 মণ মাছ আছে, আপনারা দেখতে পাবেন। ধৈর্য সহকারে দেখতে থাকুন। বড় রুই মাছটি কিন্তু চলে আসছে। ব্যাগটি প্রায় ভরে গিয়েছে, বস্তাও মোটামুটি ভরে গেছে দেখা যাচ্ছে। বেশ বড় সাইজের একটি রুই মাছ, 8-10 কেজি হবে আশা করা যায়। ব্যাগটি ভরে গেছে এতক্ষণে।
যে পরিমাণ মাছ এখনো আছে তাতে আশা করা যায় আরও একটি বা দুটি ব্যাগ লাগবে। দেখছেন বোয়াল মাছ, বড় একটি বোয়াল মাছ চলে আসছে এবং আরো কিছু অনেকগুলি কালবাউস মাছ দেখা যাচ্ছে পাশাপাশি। আরো একটি ব্যাগ আনা হয়েছে, মাছগুলি ব্যাগে ভরানো হবে। প্রথমত মাছগুলি ব্যাগে ভরানো হবে এবং এগুলি স্থানীয় লোকজনের সাথে মাঝিদের ভাগাভাগি হবে। এই দেখছেন আরো কি পরিমাণ বোয়াল মাছ এখনো আছে। প্রচুর বোয়াল মাছ। এই বোয়াল মাছ এবং আইর মাছগুলি নদীর হওয়ার কারণে, বিশেষ করে আমাদের তিস্তা নদীর মাছের কিন্তু অত্যন্ত স্বাদ। মাছগুলি যাতে ছুটে না যায়, যার কারণে খুব শক্তপোক্তভাবে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল, যার ফলে এটি খুব সহজে খোলা যাচ্ছে না। যেমন হালি করছে না, কাটল বাড়ি গেলে হালি খান মাছ ধরিস। বড় বোয়াল মাছটি খোলা হচ্ছে, বেশ বড় সাইজের একটি বোয়াল মাছ, 8-10 কেজি তো হবেই কমপক্ষে। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আরও এরকম মাছ ধরার ভিডিও দেখতে।